I'll have those about two. Assalamu alaikum. Chattogram online online school এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে লাইভ ক্লাসে সবাইকে স্বাগত। আমি মোসামত সেলিনা খাতুন, সহকারী শিক্ষক নূর কাজী হালিমা মহিলা মাদ্রাসা ফটিকছড়ি চট্টগ্রাম। আজকে আমি লাইভ ক্লাসে এসেছি ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় অধ্যায়ে একটি পাঠ নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা যারা আছো ষষ্ঠ শ্রেণী চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে ক্লাস দেখছো, তোমরা লাইভ ক্লাসটি ভালো করে ভালোভাবে আয়ত্ত করতে পারো, তাই তোমরা দেখো এবং অন্যকে দেখার সুযোগ করে দাও। এখন আমরা মূল পাঠে যাই। আসো প্রথমে আমরা একটা কি করব, ভিডিও দেখব। Evolved, and in due course of time, they evolved into multicellular organisms. The third factor is the mode of nutrition. There are two modes of nutrition: autotrophic nutrition and heterotrophic nutrition. The process by which organisms synthesize their own food is known as autotrophic nutrition. For example, plants and certain bacteria. In heterotrophic nutrition, organisms depend on other organism or plant for their food. Heterotrophic nutrition is
of three main types: monosonic, sacrificial, and breaking it into a simple form. In case of saprophytic nutrition, organisms obtain their food from dead and decaying organic matter, while in case of parasitic nutrition, organisms depend partially or completely on other organisms for their food, causing damage to the host organisms. The fourth factor that was considered while making this five kingdom system is the lifestyle. On the basis of the lifestyles, organisms have been put into three groups. The first group is that of producers, plants which utilize light energy, water and carbon dioxide to synthesize their organic food are producers. The second group based on lifestyles is that of consumers, which are animals that consume either plants or other animals to survive. The third group is that of decomposers, such as bacteria and fungi, which depend on the dead remains of plants and animals for their food and decompose them. The last and the fifth factor is the phylogenetic relationship. Phylogeny is the evolutionary history of organisms and an index of true relationship among organisms. All kingdoms are arranged to show the probable phylogenetic relationships among them based on fossils and other evidences. Such arrangement allows us to visualize an increase of complexity with evolutionary time. Let's look at each kingdom one by one. The first kingdom is Monera, which represents the earliest group of organisms. They are the most numerous of all organisms, with a single drop of water estimated to contain 50 billion bacteria. Monerans are unicellular, microscopic prokaryotic organisms such as bacteria. These organisms usually live in a moist environment and are found in hot springs, under ice, in deep ocean floors, deserts, as well as within the bodies of animals and plants. Being prokaryotes, monerans lack a definite nucleus, but the nuclear material consists of a coiled naked strand of DNA, which is not enclosed in the nuclear membrane. Some monerans show autotrophic nutrition, and some show heterotrophic nutrition. Autotrophic monerans can produce their nutrients either by photosynthesis or chemosynthesis. For example, cyanobacteria are photosynthetic bacteria, and Nitrosomonas, a nitrifying bacteria, is a chemosynthetic bacteria. Heterotrophic monerans exhibit different modes of nutrition. Some are saprophytes, that is, they obtain their nutrients by breaking down complex organic compounds from dead and decaying matter, and are also known as decomposers. Some are parasitic, that is, they live on other living organisms, causing them damage. Rickettsia and Chlamydia are parasites found in eukaryotic cells. Monerans move with the help of flagella, or by axial filaments, or by secreting slime. Flagella sweep in a propeller-like motion to help the bacteria move. The axial filaments cause the cell to rotate and move like a corkscrew. When bacteria move by secreting slime, they glide along surfaces. Most monerans reproduce asexually through binary fission, where the DNA duplicates and each daughter cell receives one molecule of the DNA, and thus they're genetically identical. Binary fission does not allow genetic diversity, which is needed for the bacteria to withstand the changing environment. Bacteria reproduce sexually by the process of conjugation. During this process,
two bacteria attached to each other with the help of a pilus, and the DNA material is transferred from one bacterium to another, giving a scope to genetic diversity. Organisms in Kingdom Monera do have some means of defense. In some species of bacteria, there is a capsule made of polysaccharide peptidoglycan, which covers the cell and protects the bacterium from phagocytosis by white blood cell or from desiccation. When living conditions become too harsh, bacteria develop a high-resistant and dormant wall around their DNA and a bit of cytoplasm called the endospore. The endospore may resist up to years of freezing as well as drought. The rest of the cell that has not been covered by the endospore dies. When the conditions become suitable for the bacteria to become active again, the endospore becomes an active cell. The cyanobacteria form resistant spores called achenes, that is, in large cells around which a thickened outer wall develops. Monerids are divided into three major groups: eubacteria, archaebacteria, and cyanobacteria. Subkingdom Archaebacteria includes primitive anaerobic bacteria that live in conditions such as high temperatures, acidic pH, absence of oxygen, which are too harsh for other living organisms. The subkingdom Archaebacteria includes methanogens, halophiles, and extreme thermophiles. Methanogens produce methane gas and live in swamps, sewage, animal gut, or other anaerobic habitat. Halophiles are salt lovers. They live in high salinity habitats, brackish ponds, salt lakes, and near seafloor volcanic vents. Extreme thermophiles are heat lovers that live in hot springs, acidic soil, and near hydrothermal vents, where temperature is usually 2500 degrees Celsius. Subkingdom Eubacteria includes typical bacteria that exist today. Cyanobacteria are blue-green algae, which contain chlorophyll and other pigments and are aquatic in nature. They were a part of Kingdom Plantae earlier, but because they're prokaryotes, they were placed in Kingdom Monera. Monerids are important to us in many ways. On contrary to the popular belief that most bacteria are harmful and cause diseases, they're actually quite the opposite. They're helpful to us in many ways. Bacteria in rich soil. For example, nitrogen fixers convert nitrogen gas into nitrate that plants need to survive. Monerids also play a very important role in the production of cheese, yogurt, and vinegar. Bacteria are used in the production of antibiotics such as streptomycin. They also help cattle digest tough cellulose present in the grass. Methanogens are used in sewage treatment plants to convert sludge into methane gas. Archaebacteria support ecosystem in high temperature habitats because many organisms use them as a food resource. শিক্ষার্থীরা, এখন তোমরা একটি ভিডিও মনোযোগ সহকারে দেখলে। এবার কিছু ছবি দেখো। এখানে কিসের কিসের ছবি দেখতে পাচ্ছ? এটা হচ্ছে হাতি, এটা হচ্ছে কি ছত্রাক বা ফাঞ্জাই পর্বে প্রাণী উদ্ভিদ, তারপরে কি মনেরা, তারপরে কি প্রোটিস্টা, তারপরে কি প্লান্টি,
ছবিগুলো লক্ষ্য করো এবং বলো। আমাদের পৃথিবীতে পৃথিবীতে আমাদের চারিপাশে এবং পৃথিবীতে অনেক ছোট বড় দেখা অদেখা জীব আছে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। কতগুলো আমরা খালি চোখে দেখতে পাই, কতগুলো আমরা বড়, কতগুলো ছোট, এই এতগুলো প্রাণীকে, এতগুলো জীবকে একসাথে নির্ণয় করা কারোর পক্ষে সম্ভব নয়। পৃথিবীতে প্রায় 15 লক্ষ প্রজাতি জীব আছে। এজন্য প্রাণী এবং জীব কতগুলো খালি চোখে দেখা যায়, কতগুলো খালি চোখে দেখা যায় না। এই জন্য বিজ্ঞানীরা আধুনিক পদ্ধতিতে কয়েকটি রাজ্যে ভাগ করেছে। আজকে আমরা সেই ভাগগুলো দেখব কি কি। তাহলে আজকে আমাদের পাঠ কি হতে পারে বলো তো তোমরা? আজকের পাঠ, জীব জগতে শ্রেণীকরণ, শিক্ষণ ফল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠ শেষে তোমরা যা যা শিখবে তা হলো শ্রেণীকরণ কি, প্রধান প্রধান বৈশিষ্ট্যের আলোকে জীব জগতে শ্রেণীকরণ, এবং জীব জগতে শ্রেণীকরণের প্রয়োজনীয়তা বর্ণনা করতে পারবে। জীববিজ্ঞানীগণ বিভিন্ন সময় জীবকে শ্রেণীকরণের চেষ্টা করেছে। সর্বাধুনিক পদ্ধতিতে আবিষ্কার করেন 1978 সালের বিজ্ঞানী মার্গিউলিস ও হুইটেকার আধুনিক শ্রেণীকরণ পদ্ধতিকে জীবজগতকে মোট 5টি রাজ্যে ভাগ করেছেন। কম সময়ে সহজে জীবজগৎ সম্পর্কে ধারণা পাওয়ার জন্য শ্রেণীকরণের সাহায্যে বর্তমান অতীতের সব জীবকে একটি পদ্ধতিতে সাজানোর প্রক্রিয়াকে শ্রেণীকরণ বলে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো, শ্রেণীকরণ আধুনিক ও বর্তমান ও অতীতের সব জীবকে একটি পদ্ধতিতে সাজানোর প্রক্রিয়াকে শ্রেণীকরণ বলে। জীব জগৎকে মোট 5টি রাজ্যে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে কি মনেরা, একটি হচ্ছে কি প্রোটিস্টা, ফাঞ্জাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। এখন আমরা বিস্তারিত আলোচনা করব। রাজ্য এক, মনেরা। এ রাজ্যের অধীনে বিরাজত জীবের বৈশিষ্ট্যগুলো হলো জীবটি এককোষী এবং এক কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না। খ নম্বর দেখো, এরা খুবই ক্ষুদ্র যে খালি চোখে দেখা যায় না। যেমন রাইজোবিয়াম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো রাজ্য দুই, প্রতিষ্ঠা। প্রতিষ্ঠা রাজ্যে প্রাণীরা এর অধীনে ওই সকল জীবকে বিনষ্ট করা হয় যাদের কোষগুলো সুসংগঠিত নিউক্লিয়াস যুক্ত। এরা এককোষী বা দলবদ্ধভাবে বাস করতে ভালোবাসে, যেমন ইউগ্লিয়েনা, তারপরে কি অ্যামিবা ইত্যাদি। তারপরে দেখো রাজ্য তিন, ফাঞ্জাই বা ছত্রাক। এদের দেহ সুগঠিত নিউক্লিয়াস থাকে। এরা সাধারণত এককোষী বা বহুকোষী হয়। ক্লোরোফিল নেই, তাই এরা পরভোজী, যেমন ইস্ট, তারপরে পেনিসিলিয়াম, মাশরুম ইত্যাদি। রাজ্য চার, প্লান্টি, উদ্ভিদ জগৎ। এরা সাধারণত নিজেদের খাদ্য প্রস্তুত করতে পারে, তাই এরা সহজী। এরা এক বা বহুকোষী হতে পারে। কোষপ্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত, এদের কোষ সুসংগঠিত নিউক্লিয়াস যুক্ত। উদাহরণ, যেমন
দেখো ফার্ন উদ্ভিদ, তারপর আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ ইত্যাদি, এগুলো হচ্ছে কি প্ল্যান্টি বা উদ্ভিদ জগৎ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করো রাজ্য 5, অ্যানিমেলিয়া, অ্যানিমেলিয়া বা প্রাণী জগৎ। এসব জীবের কোষে সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর থাকে না, সাধারণত এই কোষগুলোকে প্লাস্টিডও থাকে না, তাই খাদ্যের জন্য এরা উদ্ভিদের উপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল। উদাহরণ যেমন দেখো মাছ, পাখি, গরু, মানুষ ইত্যাদি। এতক্ষণ পর্যন্ত আমরা যে পাঠ পড়লাম, এখন আমরা ছোট ছোট প্রশ্ন দিয়ে তোমাদের মূল্যায়ন করব, দেখি তোমরা পারো কিনা। অবশ্যই তোমরা পারবে। দেখো মূল্যায়ন, বহুনির্বাচনী প্রশ্ন। আধুনিক শ্রেণীকরণ পদ্ধতিতে জীব জগতে মোট কয়টি ভাগে ভাগ করা হয়েছে বলো তো শিক্ষার্থীরা? 5টি, 6টি, 7টি, 7টি, 5টি। ভেরি গুড, তোমরা পেরেছো, ধন্যবাদ তোমাদের। এবার দেখো এখানে একটা পাখি ছবি দেখা যাচ্ছে, পাখি ছবিটি, পাখিটি কোন রাজ্যে অন্তর্ভুক্ত? মনোরা রাজ্যে, বশিষ্ঠা রাজ্যে, খানজাই রাজ্যে, অ্যানিমিলিয়া রাজ্যে? বলো তো তোমরা কোনটা হবে সঠিক? অ্যানিমিলিয়া, ধন্যবাদ তোমরা পেরেছো। তারপরে প্রশ্ন দেখো, মার্গুলিসের পঞ্চম রাজ্যে প্রথম রাজ্যের নাম কি বলো তো? তোমরা অবশ্যই পারবে, মনেরা, প্লান্টি, বশিষ্ঠা, ফাঞ্জাই, কোনটা হবে বলো তো? মনেরা, ভেরি গুড, তোমরা পেরেছো। এবার দেখো এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, চিত্রটি কিসের? প্ল্যান্টি, ফাঞ্জাই, ইউগ্লেনা, অ্যামিবা, কোনটা হবে বলো তো তোমরা? ইউগ্লেনা, ভেরি গুড, তোমরা পেরেছো। এবার দেখো আরেকটি প্রশ্ন, মাশরুম কোন রাজ্যের অন্তর্গত বলো তো শিক্ষার্থী বন্ধুরা? এটা হচ্ছে কি, মনেরা, অশিক্ষা, ফাঞ্জাই, না অ্যানিমেলিয়া? ফাঞ্জাই, ভেরি গুড, তো ধন্যবাদ, তোমরা সবাই পেরেছো, এই জন্য তোমাদের অশেষ অশেষ ধন্যবাদ। এবার সৃজনশীল প্রশ্ন, তোমরা ক্লাস সিক্সে পড়ো, অনেকে সৃজনশীল প্রশ্ন সম্পর্কে তোমাদের ধারণা নাই, এই জন্য আমি একটু প্রশ্ন অন্যভাবে নিয়েছি, যে সৃজনশীল প্রশ্ন তোমরা যাতে ভালোভাবে লিখতে পারো এবং নাম্বার বেশি পেতে পারো, এই জন্য আমি কী করেছি, সৃজনশীল প্রশ্ন করেছি। দেখো তো তোমরা, আধুনিক শ্রেণীকরণ পদ্ধতিতে জীব জগৎকে মোট 5টি রাজ্যে ভাগ করা হয়েছে, একে নিম্নলিখিত ছকের মাধ্যমে দেখা যায়। যেমন দেখো জীব জগৎ, মনেরা, তারপর পশিটা, তারপর ফাঞ্জাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। এখন প্রশ্ন, এই ছকের আলোকে প্রশ্ন দেখো, ছোট ছোট প্রশ্ন করা হয়েছে যাতে তোমরা লিখতে পারো এবং পড়তে পারো। জীবের শ্রেণীকরণ কাকে বলে? তোমরা অবশ্যই পারবে, জীবের শ্রেণীকরণ কাকে বলে? সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন। তারপরে জীবের একটি অন্যতম বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, এটা হচ্ছে কি, অনুধাবনমূলক প্রশ্ন। উদ্দীপকে চলন জীব ও স্থির জীবের মধ্যে পার্থক্য লিখো। স্থির জীব কোনগুলো, চলন জীব কোনগুলো? যেগুলো চলতে পারে, হাঁটতে পারে, সেগুলোকে চলন জীব বলা হয়, এবং স্থির, যেগুলো স্থির থাকে সেগুলোকে উদ্ভিদ জীব বলা হয়। এদের মধ্যে পার্থক্য তোমরা অবশ্যই পাবে লিখতে। তারপরে দেখো 4 নম্বর প্রশ্ন, বিজ্ঞানী সার যে সকল পরভোজী জীবের কথা বলেছেন তাদের পরজীবিতার কারণ বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমরা ঝটপট বাড়ি কাজ লিখে নাও, বাড়ি কাজ আমি তোমাদের ছোট একটা বাড়ি কাজ দেবো, বাড়ি কাজগুলো তোমরা খাতায় লিখে নাও। বাড়ি কাজ হচ্ছে তোমার বাড়ির চারপাশে দেখে একটি উদ্ভিদ সংগ্রহ করে এবং এর মধ্যে জীবের কি কি বৈশিষ্ট্য আছে তা লিখে আনবে। উপদেশ, তোমাদের আমি কিছু উপদেশমূলক কথা বলবো, তোমরা মনোযোগ দিয়ে শুনবে যাতে তোমাদের ভবিষ্যতে কাজে লাগে। অধ্যাবাসা সাফল্যে চাবিকাঠি, অধ্যাবাসায় করলে অবশ্যই তোমরা সাফল্য অর্জন করতে পারবে। প্রচলিত একটা প্রবাদ আছে, একবার না পারিলে দেখো শতবার, এর জন্য ধৈর্য ও সহনশীলতা প্রয়োজন। একবার কোনো কাজে সফল হতে না পারলে
ধৈর্যের সাথে বারবার চেষ্টা করতে হবে, এটাই হলো ধাবাসায়। অধ্যবসায় থাকলে বুদ্ধি ও প্রতিভার বিকাশ ঘটে। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমাকে ক্লাসে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি, এবং আমি পরবর্তীতে তোমাদের ক্লাস নিয়ে আবার হাজির হব। আজকে আমি যে পাঠদান করলাম, সেই পাঠদানে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে প্রশ্নের মাধ্যমে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ তোমরা এতক্ষণ আমার সাথে সময় দেওয়ার জন্য তোমাদের অশেষ অশেষ ধন্যবাদ। এবং আমার সহকর্মী যারা আমার ক্লাসটা দেখছেন, উপভোগ করেছেন, তাদের ওনাদের আমি অশেষ অশেষ ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার ক্লাস আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।